আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি হচ্ছে এটি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো খুব ভালোভাবে এটা র্যাপিং করা ছিল, দেখতে পাচ্ছেন। এবং এই যে এটা হচ্ছে T800 আলট্রা, যেটা হচ্ছে আপনারা দেখছেন। এবং এখানে একটি উপরে পলি দিয়ে র্যাপিং করা আছে, এটা আমি ছিঁড়ে নিচ্ছি। এবং উপরে একটি ইউজার ম্যানুয়াল ছিল, যেটা চাইনিজ ভাষায় লেখা ছিল। এবং আমাদের হাতে এখন T800 আলট্রার ওয়াচটি। তো এটা হচ্ছে চারিপাশটা অ্যালুমিনিয়াম কেস, যার কারণে খুব ভালো একটা ওয়েট ছিল। এবং সাথে ছিল হচ্ছে রাবারের বেল্ট। তো আমি হোয়াইট কালার, বা এটা হচ্ছে গ্রে কালার বলে, আমি এই গ্রে কালারটা অর্ডার দিয়েছিলাম। খুবই সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগছে। আর এটা ছিল হচ্ছে ওয়্যারলেস চার্জারটা। এটা আপনারা জানেন যে এটা ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে। এটা জাস্ট চার্জ দিতে চাইলে আপনার ঘড়িটা জাস্ট ওইটার উপরে রাখবেন, দেন এটা চার্জ হবে। সিম্পলি, এটা একদম ইজি। তো অবশ্যই আপনারা T800 আলট্রা যখন অর্ডার দিবেন, একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে এখানে দেখে নেবেন ওয়্যারলেস চার্জার সাপোর্ট কিনা এবং 1.99 ইঞ্চি ইনফিনিট ডিসপ্লে কিনা। ডিসপ্লে যদি ছোট হয় তাহলে কিন্তু প্রাইসটাও কম হয়ে যাবে, এবং অবশ্যই চেষ্টা করবেন ডিসপ্লেটা বড় নিতে, তাহলে খুবই সুন্দর লাগবে। তো আমি হচ্ছে বেল্টটা পরাই নিলাম। তো বেল্ট পরানো খুবই সহজ। এই যে এখানে বাটন আছে, এই বাটন দিয়ে আপনি হচ্ছে এটা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে থিমগুলো, ডায়ালারের থিমগুলো এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আপনি চাইলে কিন্তু আপনার মোবাইল দিয়েও অনেক থিম ডাউনলোড করে এটাতে ইচ্ছা মতো থিম অ্যাড করতে পারবেন। ওই যে টাইমের লোগোগুলো ইচ্ছা মতো আপনি সেট করতে পারবেন, যেমনটা মোবাইল অ্যামোলেড ডিসপ্লেতে এটা ঠিক করানো যায়। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে স্পোর্টের অপশনগুলো আছে, স্পোর্টে অনেক অপশনগুলো আছে। এবং এই যে বেল্টগুলো এই যে এইভাবে সাধারণত লাগায়, ঠিক আছে। এবং হাতে পড়লে এটা কিন্তু টাইট অবস্থায় থাকে, তখন খুলে যায় না। তো বেশ ভালোই ছিল। এবং এখানে একটি মজার বিষয় হলো যে অ্যাপ কানেক্ট বাদেই কিন্তু টাইম ঠিক করা যায়। এটা একটি মজার জিনিস। যেমন এই যে এখানে সেট টাইম আছে, এখান থেকে আপনারা কিন্তু টাইম এন্ড ডেট সেট করে নিতে পারবেন অ্যাপ কানেকশন না করেই, ঠিক আছে। তো আমি হচ্ছে এখান থেকে টাইমটা ঠিক করে নিয়েছি। এবং এখানে ব্যাকলাইটেরও আপনি কম বেশি করে নিতে পারবেন। তো সেটিংসের ভিতরে আরও অপশন আছে, এগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। এছাড়া হচ্ছে অনেক অপশন আছে, যেমন এই যে আমি এই অ্যাপটা ব্যবহার করে এখানে ডায়ালারের যে থিমগুলো আছে এটা আমি চেঞ্জ করা দেখাবো। এখানে অনেকগুলো থিম আছে, যেটা ভালো লাগবে। এই যে হাই ওয়াচ প্রো অ্যাপ থেকে আপনারা এই থিমগুলো ইচ্ছা মতো এটা জাস্ট ক্লিক করবেন, এটা ডাউনলোড হবে। এবং নেটওয়ার্ক কানেকশন অবশ্যই থাকা লাগবে মোবাইলে। দেন এটা দেখছেন এটা ইনস্টল হচ্ছে, এবং পাশে স্মার্ট ওয়াচেও কিন্তু এটা ইনস্টল নিচ্ছে। তো এটা 100% হয়ে গেলে আমি যে ওই যে থিমটা ডাউনলোড করছি ওটা থিম সেট হয়ে যাবে। এবং কল দিলে কিন্তু কল আপনি দেখতে পারবেন, রিসিভ করতে পারবেন, এবং লাউড স্পিকারে কিন্তু কথা বলতে পারবেন, এবং সেই সাথে কল কাটতেও পারবেন পাশের বাটনে ক্লিক করে। তো দেখতে পাচ্ছেন সেই থিমটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং ওয়াচে সেট হয়ে গেছে। তো এরকম অসংখ্য থিম আছে, যে থিমগুলো আপনি আপনার স্মার্ট ওয়াচে মোবাইলের মাধ্যমে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন খুবই সহজে। এরপরে এখানে আরও অপশনগুলো আছে, এবং এগুলো ঘোরালে অনেকগুলো চেঞ্জ হয়। এছাড়াও হচ্ছে এখানে ক্যালকুলেটর আছে, যদিও এগুলোর ব্যবহার আমি করি না। আর অরিজিনাল আইফোনের বা অ্যাপেলে ওয়াচের দাম অনেক, সেই তুলনায় 1500, 1600 বা 1200, 1300 টাকায় কত ভালো দিবে। এগুলো অপশনগুলো দিছে, দেখা যাচ্ছে এই অনেক। এছাড়াও এখানে আপনারা ফেসবুকের নোটিফিকেশন পাবেন, এই যে ইসিজি করতে পারবেন। ফেসবুকের সাথে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন পাবেন, হোয়াটসঅ্যাপে কেউ কল দিলে সেটা দেখতে পারবেন যে কে কল দিছে, ঠিক আছে। এই সিস্টেমগুলো কিন্তু অনেক সুন্দর। এছাড়াও এখানে অনেক দৃশ্য আছে, বা যে ডায়ালারের যে থিমগুলো আছে অনেক সুন্দর। ডিসপ্লেটা আইপিএস ডিসপ্লে এবং খুবই কালারফুল ডিসপ্লে হওয়ার কারণে এই যে থিমগুলো আমি যখন ক্লিক করছি টাইমটা এটা দেখতে পাচ্ছি এবং খুব ভালো লাগছে। তো এই যে এখানে একটা স্পিকার দেওয়া আছে, এটাতে আপনি মোবাইল কানেক্ট করে গান শুনতে পারবেন, লাউড স্পিকারে কারোর সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। তো অনেক ভালো সুযোগ সুবিধা আছে। আর এটা ওয়াটারপ্রুফ হলেও পানিতে ঠেকাবেন না, ঠিক আছে। এছাড়াও হচ্ছে বেশ ভালোই ওয়েট আছে, এবং অ্যালুমিনিয়াম কেস দেওয়া আছে, যার কারণে এটা হচ্ছে কালার উঠে যাওয়ার কোনো রিস্ক নাই। তো আপনারা নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এবং কিভাবে কানেক্ট করবেন মোবাইলের সাথে সেটা নিয়েও কিন্তু একটি ভিডিও চ্যানেলে দিব, সেটাও দেখে নিতে পারবেন।